হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা একটা শুভ দিনের। দেখো এখানটায় সবাই আমাদের রেস্টুরেন্ট সেট আপ রেডি হয়ে গেছে। এখন আর কি করব, গেস্ট আসতে তো দেরি আছে, তাই একটু ভাবলাম একটু বেজরেমি করে ফেলি। তো তোমাদের ফ্লাওয়ারগুলো দেখাচ্ছি আমাদের রেস্টুরেন্টে, এত সুন্দর দেখো, এত সুন্দর সুন্দর ভালো জিনিস দেখায়, তবু লাইক কমেন্ট শেয়ার কেন করো না আমি বুঝি না। প্লিজ আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো। আর দেখো তোমাদের কত সুন্দর একটা ভিউ দেখাচ্ছি। আমাদের হোটেলের রেস্টুরেন্টের নাম হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট, আর হচ্ছে দ্য অ্যালটিটিউড আমাদের রেস্টুরেন্ট নাম। অ্যালটিটিউডের মানেটা কি তোমরা কি কেউ জানো? যদি জানো তবে প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স, ন্যাচারাল ভিউ আমি দেখাচ্ছি তোমাদের। আর যদি কারোর আমাদের রেস্টুরেন্টে ডিনার করার ইচ্ছা থাকে প্লিজ চলে এসো। বাই বাই।